আলিপুরদুয়ার জংশন থেকে গুয়াহাটি যাওয়ার জন্য ট্রেন নাম্বার 05671 গুয়াহাটি স্পেশাল ট্রেনটি প্রতিদিন সকাল 8টায় আলিপুরদুয়ার জংশন থেকে ছেড়ে যায় এবং বিকাল 4:20 গুয়াহাটি স্টেশনে পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব 344 কিলোমিটার, পৌঁছতে সময় লাগে 8 ঘন্টা 20 মিনিট। ট্রেনটির মোট 32টি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম আলিপুরদুয়ার কোড, আলিপুরদুয়ার, বানেশ্বর, নিউ কোচবিহার, মরাডাঙ্গা, তুফানগঞ্জ, বক্সিরহাট, বিদ্যারডাবরি, আগমনী, গোলকগঞ্জ জংশন, গৌরীপুর, আলমগঞ্জ, বগরিবাড়ি, বিলাসীপাড়া, চাপড়, বেচিমারি, অভয়াপুরী, যোগীখোপা, পঞ্চরত্ন, গোয়ালপাড়া টাউন, কৃষ্ণাই, দুধনই জংশন, আমজোঙ্গা, রংজুলি, ধূপধারা, সিংড়া, বোপো, বামুনিগাঁও, ছয়গাঁও, মির্জা, আজরা, কামাখ্যা জংশন। এরপর গুয়াহাটি স্টেশন। ট্রেনের সঠিক সময়সূচি জানতে সাবস্ক্রাইব করুন।